বন্ধুরা, চ্যানেলের সকলকে স্বাগত। চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রতাপ, আমি আপনাদের জন্য দেখাচ্ছি কিন্তু চন্দ্র ইলেকট্রনিক্সের চ্যানেলকে যে কত ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আর আমি কিন্তু আজকে আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট নিয়ে এসেছি ফ্রিজার, তো ডবল ডোর ফ্রিজার ফার্স্ট ফ্রি নিয়ে আজ আমাদের ভিডিও কন্টেন্ট। তো নানা আদার এলজি সবাই চেনেন ব্র্যান্ডটাকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও কন্টেন্টটা। আর ভিডিও শেষ হতে থাকবেন, লাস্টটা কিন্তু দামটা বলতে চলেছি। এলজি ডবল ডোর ফ্রিজার নিয়ে আজকে ভিডিও করবো খুব কম রেঞ্জের মধ্যে। কত কম রেঞ্জের মধ্যে আজকের ডেটে আমাদের সামার অফারে আপনারা এলজি ফ্রিজার পেতে চলেছেন। দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ বন্ধুরা নিয়ে এসেছি এলজি ফ্রিজার। এটা ফার্স্ট ফ্রি, এটা কিন্তু 242 লিটারের ক্যাপাসিটি রয়েছে এবং সম্পূর্ণ ডবল ডোর ফ্রিজার এবং 10 ইয়ার্সের ওয়ারেন্টি দিয়ে রয়েছে এবং 2 স্টার রেটিং এবং 267 মাত্র 267 ইউনিট পার ইয়ারে ক্যারি করবে। তো ডবল ডোর ফ্রিজারে এত ভালো প্রিন্টেডের মধ্যে এবং সম্পূর্ণ রেডের মধ্যে পুরো রোজ প্রিন্টেড রয়েছে এবং সম্পূর্ণ কম্পিউটার প্রিন্ট এবং তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10 ইয়ার্সের কম্প্রেসার ওয়ারেন্টি এবং প্রতিটা কিন্তু স্মার্ট ইনভার্টার কম্প্রেশন। তো চলুন ভেতরে যাওয়া যাক ফ্রিজটার যে কীরকম সেগমেন্ট এবং কত কম প্রাইসের মধ্যে আমরা ফ্রিজটা পেতে চলেছি সেটাই আজকে দেখার বিষয়। দেখুন ভেতরের সেগমেন্টটা বন্ধুরা, এত বড় একটা ডিপ ফ্রিজার এবং ফ্রিজারের মধ্যে কিন্তু আপনারা এখানে আইস বক্স থেকে শুরু করে আলাদা এক্সটার্নাল ট্রে এবং তার সাথে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন বক্সের সাথে। এবং ভেতরের যে ক্যাপাসিটিটা ডোরে দেখুন, ডোরের ক্যাপাসিটিটাও কিন্তু যথেষ্ট অনেক। ফ্রিজারের ডোরে কিন্তু এত শুরু, ডিপ ফ্রিজারের ডোরে কিন্তু এই ধরনের জিনিস থাকে না এবং এলজি ফ্রিজারে কিন্তু আপনারা অবশ্যই এগুলো পেয়ে যাচ্ছেন। আর তার থেকে বড় বিষয় হচ্ছে ভেতরের ফ্রিজারের নিচের ফ্রিজারের যে অংশটা, সেখানে কিন্তু আপনারা দেখুন কতটা ক্যাপাসিটি, কতটা স্টোরেজ ক্যাপাসিটি, হাই ক্যাপাসিটি টার্বিন গ্লাস, যেগুলো আপনি 120 কেজির উপরে ওয়েট দিতে পারেন বন্ধুরা। এবং তার সাথে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ ভেজিটেবল ট্রে এবং এটার মধ্যে কিন্তু আলাদা ভেন্ট করা রয়েছে যেখান থেকে হাওয়া ভেতরে পাস করতে পারে। এবং দেখুন বন্ধুরা, ডোরের মধ্যে ব্যাক সাইডে ডোরের মধ্যে কিন্তু কতটা ভেন্ট এবং তার মধ্যে কিন্তু কত রকমের আপনি কিন্তু স্টোরেজ পেয়ে যাচ্ছেন। সব থেকে বড় বিষয় কুলিং সেকশনটা বন্ধুরা, কুলিং সেকশনটা আসছি। এখানে কিন্তু দেখুন ওপরে কুলিং সেকশনে কিন্তু দেখুন এখানে কিন্তু আলাদা নাম্বারিং করা রয়েছে। দেখুন আমি আপনাদের দেখাতে পাচ্ছি, ম্যাক্সিমাম ফ্রিজারে কিন্তু এই ধরনের নাম্বারিং এইভাবে দেওয়া থাকে না। অপারেশনটা খুবই সোজা এবং তার মধ্যে কিন্তু ইউটিলিটি ট্রে ফে দিয়ে এভরিথিং আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নিচে যদি আপনি আসতে চান, নিচে দেখুন, নিচে ফ্রিজারের মধ্যে আমি তো টাফেন গ্লাস আপনাদের অবশ্যই দেখাচ্ছি এবং ব্যাক সাইডের যে ভেন্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের ভেন্টটার দিকে কিন্তু সম্পূর্ণ কুলিং সেকশনটা আপনি এখান থেকে কমপ্লিট হচ্ছে। সম্পূর্ণ এলজির কুলিং বন্ধুরা, নতুন করে কিছু বলার নেই, কারণ এলজির কুলিং আপনারা প্রত্যেকেই জানেন এবং এলজির কুলিং কিন্তু মারাত্মক। তার কারণ হচ্ছে এলজি কিন্তু নাম্বার 1 ব্র্যান্ড। তো নাম্বার 1 ব্র্যান্ডের মধ্যে এলজি, স্যামসাং আমরা প্রত্যেকেই জানি। তো এলজির ভিডিও আজকে ছিল বন্ধুরা, এত সুন্দর স্টোরেজ, এত বড় ক্যাপাসিটি, এত সুন্দর কালার এবং তার সাথে পাচ্ছেন কিন্তু 10 ইয়ার্সের কম্প্রেসার ওয়ারেন্টি এবং প্রতিটা কিন্তু স্মার্ট ইনভার্টার কম্প্রেসার। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা এত ফেসিলিটি ফ্রিজারের মধ্যে। এবং দামটা কিন্তু জলের দরে বন্ধুরা 25,990 টাকা বন্ধুরা, 25,990 টাকায় আপনি কিন্তু এলজি স্মার্ট ইনভার্টার কম্প্রেসার দিয়ে কিন্তু 2 স্টার রেটিং এর 267 ইউনিট এবং 10 ইয়ার্সের কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে এবং সম্পূর্ণ কম্পিউটার গ্লাস কোটেড ফিনিশ এবং সম্পূর্ণ কিন্তু লেদার কোটেড ফিনিশ হয়েছে বডিতে। এত বড় ফ্রিজার মাত্র 25,990 টাকায় কিন্তু চন্দ্র ইলেকট্রনিক্সে যখনই আপনি সামার অফারে আসছেন অবশ্যই পেয়ে যাচ্ছেন, সাথে থাকছে গিফট এবং আকর্ষণীয় এক্সট্রা অফার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফ্রিজারের দাম অবশ্যই মাথায় রাখবেন। আপনারা নতুন কোনো ডবল ডোর ফ্রিজার বা সিঙ্গেল ডোর ফ্রিজার যদি কিনতে প্ল্যানিং করছেন, চন্দ্র ইলেকট্রনিক্সে কিন্তু একদম আসতে ভুলবেন না বন্ধুরা। আর সব থেকে বড় বিষয়, চন্দ্র ইলেকট্রনিক্স চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রচুর নতুন ভিডিও কন্টেন্ট কিন্তু আপনাদের জন্য আমি সবসময় নিয়ে আসতে চেষ্টা করছি এবং নিয়ে আসছি, আগামী দিনে আরও নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও কন্টেন্ট দেখার জন্য আর প্রতিটা প্রোডাক্টের দাম শোনার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।